নমস্কার বন্ধুরা, আমি ডক্টর প্রসেনজিৎ। আমার চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। প্রত্যেক দিনের মতন আমি হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা বিভিন্ন রকম রোগ বা বিভিন্ন রকম সমস্যার প্রতিকার নিয়ে আপনাদের কিছু ইনফরমেশন দেওয়ার জন্য আসি, কিছু তথ্য, কিছু অজানা কথা আপনাদের জানানোর জন্য আসি। আজও তার অন্যথা নয়। আজকে আমার বিষয়বস্তু ড্রাই কাফ। তো ড্রাই কাফ নিয়ে বলার আগে একটা জিনিস আপনাদের বলি, যেহেতু শীতকালের শুরুতেই প্রথম হালকা হালকা ঠান্ডা কিন্তু চট করে সবারই লেগে যায়। সেটা বাইরে ঘোরাঘুরির কারণে হতে পারে, অসময়ে স্নান করার কারণে হতে পারে, হঠাৎ করে ঠান্ডা জিনিস কোনো কিছু খাওয়ার জন্য হতে পারে। মানে আমরা গরমকাল থেকে আস্তে আস্তে পুজোর পর ঠান্ডার দিকে ঢুকতে থাকি, কিন্তু আমাদের জীবনশৈলীটা কিন্তু সেভাবে আমরা দুম করে বদলাতে পারি না, যে কারণে আমাদের কিন্তু হট করে ঠান্ডাটা লেগে যায়, এই ডিফারেন্স অফ টেম্পারেচারের জন্য। তো এই ঠান্ডাটা লেগে যাওয়ার পর প্রথমে যে সিমটমসটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে কাফ অ্যান্ড কোল্ড অ্যান্ড নাজাল ফ্লু। তো ধরুন কাফ অ্যান্ড কোল্ড নাজাল ফ্লো জাস্ট আপনার 24 ঘন্টা থেকে 48 ঘন্টা মতন থাকে। তারপরে কিন্তু ম্যানিফেস্টেশন দুভাগে ভাগ হয়ে যায়, আইদার ওয়েট কাফ না হলে ড্রাই কাফ। তো এই ড্রাই কাফ কিভাবে তৈরি হয়, তার কি কি সিমটমস, কারণটা কি, কেন ড্রাই কাফ জেনারেট হচ্ছে, মানে পজিটিভ মেকানিজম, তার সাইন অ্যান্ড সিমটমস, তারপরে তার ফ্যান্টাস্টিক হোমিওপ্যাথিক মেডিসিন, অ্যান্ড দেন আমি কি ওষুধ আমাদের পেশেন্টদের দিই, অ্যান্ড দেন কনক্লুশনস। তো চলুন শুরু করা যাক। তো ড্রাই কাফ নিয়ে বলতে গেলে প্রথমে যেটা বলতে হয় যে আমরা আমাদের নাক দিয়ে বা কখনো কখনো মুখ দিয়েও নিঃশ্বাস প্রশ্বাস মানে শ্বাসবায়ু ভিতরে নিই। তো ঘটনা যেটা সেটা হচ্ছে এই শ্বাসবায়ুটা আমাদের এপিগ্লটিস, এই গলার যে জংশন পয়েন্টটা, যেখানে খাদ্য নালী আর শ্বাসনালী এক জায়গাতেই ওপেনিং দুটো আছে, এই দুটো ওপেনিং এর মধ্যে কিন্তু গলার যে উলভেওলাই বা আলজিভ যেটা আছে সেটা দিয়ে কিন্তু কন্ট্রোলড হয়। মানে ধরুন এই কারণেই যখন আমরা জল খাই তাহলে শ্বাসবায়ুতে যদি ঢুকে যায় তখনই কিন্তু বিষমটা খাই। তো সেই কারণেই যখন আমরা খাবার খাই শ্বাসবায়ুটার উপরে কিন্তু একটা গার্ড লেয়ার মতন থাকে, যাতে সেখান দিয়ে কোনো রকম ভাবে খাদ্য কণা বা জল না ঢুকে যেতে পারে। তো সেটা শিফটিং ওভার করতে থাকে, এই আলজিভের কাজ হচ্ছে এটা। এবার যখন নিঃশ্বাস বায়ু নাক দিয়ে বা মুখ দিয়ে আমরা নিচ্ছি, সেটা আমাদের ট্রাকিয়াল জোন দিয়ে যাচ্ছে, খাদ্য নালী দিয়ে যাচ্ছে না, যাচ্ছে ট্রাকিয়াল জোন দিয়ে। এবার যখন ট্রাকিয়াল জোন দিয়ে ঢোকে তখন শ্বাসবায়ুর সঙ্গে শুধু যে অক্সিজেন যাচ্ছে তা তো নয়, বায়ুতে মেশা বিভিন্ন রকম ধূলিকণা বা বিভিন্ন রকম ব্যাকটেরিয়া, জার্মস, এগুলো সমস্ত কিন্তু শো করে আমাদের নাক দিয়ে কিন্তু একই সাথে ঢুকে পড়ছে ওই একই বায়ুস্রোতের সঙ্গে। এবার ঘটনা যেটা সেটা হচ্ছে আমরা জানি ব্যাকটেরিয়া তো বাতাসে মৃত অবস্থায় থাকে, কোনো জৈব বস্তুর বা লিভিং বডির কন্ট্যাক্টে এলেই লাইভ হয়ে যায়। তো ভাইরাস ব্যাকটেরিয়াগুলো যখন শরীরে ঢোকে তখন অ্যাক্টিভ হওয়া শুরু হয়ে যায়। যে মুহূর্তে এইগুলো শরীরের মধ্যে ঢুকে পড়ে সঙ্গে সঙ্গে বডির ডিফেন্স মেকানিজম স্টার্ট হয়ে যায়। মানে আমাদের প্রহরীরা অতন্দ্র প্রহরী শরীরের, তারা সবসময় জাগ্রত রয়েছে, যেটা আমাদের ইমিউনিটি, সঙ্গে সঙ্গে কিন্তু তারা জাগ্রত থাকে। যদি কোনো রকম কোনো অনুপ্রবেশকারী দেখে সঙ্গে সঙ্গে তারা অ্যাকশন শুরু করে দেয়। এইবার এই যে অ্যাকশনটা শুরু করে দিল তার মানে কি হল, একটা ফাইটিং স্টার্ট হয়ে গেল, ডিফেন্স মেকানিজম স্টার্ট ফাইটিং এগেনস্ট উইথ দ্য এক্সটার্নাল এজেন্সি বা ফরেন বডিজ। এইবার যখন লড়াই শুরু করে দিল, এই লড়াইয়ের ফলপ্রসূ হিসাবে কিন্তু কফ ফর্মেশন হয়। মানে কি হয়, এই সমস্ত ভাইরাস ব্যাকটেরিয়াগুলো আমাদের মিউকাস যে লেয়ারটা আছে বা অ্যালবুমিন লেয়ারটা যেটা আছে, দ্যাট হ্যাজ বিন কভার্ড বাই দ্যাট, এবং যখনই এইগুলোকে কাভার্ড হয়ে যায় তখনই কিন্তু এরা এই বালগাম ফর্মেশনটা হয়। এইবার ঘটনা হচ্ছে যেটা সেটা হচ্ছে এই বালগাম গুলো যেটা যখন আমাদের গলার মধ্যে থাকে, এটা আমাদের বডির একটা ডিফেন্স মেকানিজম। এবার হওয়ার পর কি হচ্ছে, একটা রিফ্লেক্স অ্যাকশন বডির মধ্যে থাকে, অদ্ভুত অদ্ভুত সেট আপ বডি। এই রিফ্লেক্স অ্যাকশনটার জন্য কিন্তু আমাদের কাফ জেনারেট হয়। কাফ জেনারেট হয় তার কারণ হচ্ছে বালগামটা মুখ থেকে অটোমেটিক্যালি যেন থ্রো আউট হয়ে যায়। কি অদ্ভুত মেকানিজম! মানে কাশি হচ্ছে, কাশি হওয়ার কারণ হচ্ছে বুকে জমে থাকা কফগুলো বাইরে বার করে দেওয়ার জন্য। এটা একটা রিফ্লেক্স অ্যাকশন, এটা অটোমেটিক্যালি হয়। এবার যখন এই কফগুলো ওটা শুরু করে, আমি আপনাকে প্রথমেই শুরুতে বললাম যে 24 থেকে 48 ঘন্টার মধ্যে নাক দিয়ে জল পড়া বা অ্যাকিউট কোরাইজা দুটো দিকে টার্ন নিতে পারে, আইদার ড্রাই কাফ নাহলে ওয়েট কাফ। যখন যদি ড্রাই কাফ হয় তাহলে কি হয়, কাফ যেটা সেটা হচ্ছে জমে গিয়ে থাকতে পারে বা ড্রাইনেস জেনারেট হতে পারে। আর ওয়েট কাফ যদি থাকে তাহলে সেটা তো লুজ কাফ, করা যেখানে থাকে সেখানে জমে থাকে। এই কাফটা যদি ড্রাই কাফ হয় তাহলে সেক্ষেত্রে আমরা কি করি, মানে যেহেতু 2-1 দিনের মধ্যে এরকম সমস্যা তৈরি হলো, আমরা ঝপাঝপ করে অ্যালোপ্যাথিক ডোজ নিয়ে নিই। আমরা কি করি, অ্যান্টিবায়োটিক চার্জ করে দিই। অ্যান্টিবায়োটিক কি করে, খুব দ্রুত ব্যাপারটাকে কিন্তু ড্রাই আপ করে দেওয়ার চেষ্টা করে, শুকিয়ে ফেলার চেষ্টা করে।
যখনই ড্রাই আপ করে দেবে সে ব্যাপারটার ভলিউমটা তো রিডিউস হয়ে যাবে, কিন্তু পুরো ব্যাপারটা তো ক্লিয়ার হবে না। এবার বডির মেকানিজম যেটা, রিফ্লেক্স অ্যাকশন যেটা, সেটা কিন্তু সেন্স করছে যে সামথিং ইজ দেয়ার, কিছু এক্সটার্নাল ম্যাটার ইজ দেয়ার, যেটা এখনো রয়েছে, হয়তো পরিমাণে কম কিন্তু আছে। যেহেতু কি আছে আর কতটা আছে সেটা মেজার করার কোনো রকম কোনো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সই বডির মধ্যে নেই, সেক্ষেত্রে কি হয়, বডির মধ্যে ওই শুকনো বা ড্রাই যে বালগামটা আছে সেটাকে কাফ ধরে নেয় বা ফরেন পার্টিকেল হিসেবে ধরে নেয়, এবং তার জন্য কিন্তু রিপিটেটিভ কাফ বা একটা রিফ্লেক্স অ্যাকশন বডিতে চলতে থাকে। এই জিনিসটাকেই আমরা ড্রাই কাফ বলি, আর এই কারণেই ড্রাই কাফটা জেনারেট হয়। তাহলে আশা করি আমি ব্যাখ্যা আপনাদের দিতে পারলাম যে হোয়াট ইজ দ্য বেসিক কজ অফ ড্রাই কাফিং অর কন্টিনিউয়াস কাফিং। সুখী খাসি বা শুকনো কাশির মূল কারণটা কোথায়। এবার ধরুন অনেক সময় আপনাকে প্রথমেই বললাম একটা কথা যে অ্যালার্জেটিক ম্যানিফেস্টেশন হয়, সামটাইমস ডিউ টু দ্য অ্যালার্জিক ম্যানিফেস্টেশন ড্রাই কাফ সিন to a human body, and in case of পার্টিওসিস বা ডগ বার্কিং বা যে ঘুংরি কাশি যেটাকে আমরা বলি, সেক্ষেত্রে কিন্তু একটা ইনফেকশন থাকে, অ্যান্ড স্টিল ফোর্সফুল মুভমেন্ট অফ কাফিং ইজ কন্টিনিউয়েশন থাকে। তার কারণ ওই যে আপনাকে বললাম রিফ্লেক্স অ্যাকশনটা কন্টিনিউয়েশন থাকে। তো এই ধরনের সিচুয়েশন যদি হয়, মানে কজের ফলে যে সিমটমস গুলো বডিতে জেনারেট হয়, সেটা আমরা কি কি দেখি, আমরা যেটা দেখবো সেটা হচ্ছে অনেক সময় যদি ড্রাই কাফ হয় বুকের মধ্যে র্যাটলিং সাউন্ড হতে পারে, একটা ঘর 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 শব্দ। আরেকটা যেটা বললাম সেটা হচ্ছে ঘুংরি কাফ, মানে ডগ বার্কিং টাইপের। পার্টিওসিস মানে ঘং ঘং করে শব্দ হবে, ফাটা কাশির মতন, মনে হবে যেন কিছু একটা বাজছে টাইপের, অথচ বুকে কোনো রকম কোনো কফ নেই, কোনো কফ বেরোচ্ছে না। কন্টিনিউয়াস কাফিং হতে পারে, মানে একবার কাশি শুরু হলো, কাশি আর থামছে না, কেসেই যাচ্ছেন, মানে এমন একটা পরিস্থিতি সে কাশতে কাশতে বুক টুক ব্যথা পর্যন্ত হয়ে যায়। অনেক সময় সিমটমস হিসেবে দেখা যায় রাত্রেবেলায় কাফ বাজছে, মানে বিছানার গরমে কাশির পরিমাণ বেড়ে যাচ্ছে। অনেক সময় দেখা যায় যে ড্রাই কাফের সঙ্গে কিন্তু প্রথম দিকে যদিও এটা থাকে যে হাঁচি পরিমাণ প্রচুর থাকে, পরবর্তী ক্ষেত্রে এটা হয়তো কম হয়ে যায়, কিন্তু শুকনো কাশিতে গলার দিকটা পুরো ড্রাই আপ হয়ে যায় এবং গলাতে একটা সুরসুরে ভাব থাকে। যখনই গলাটা সুরসুর করে ওঠে তখনই কাশি শুরু হয়ে যায়, এবং গলা যেহেতু শুকনো থাকে সেক্ষেত্রে কিন্তু অনেক সময় গলা ভেঙে যেতে পারে, কাশতে কাশতে গলা ড্রাই আপ হয়ে যায়, সেক্ষেত্রে স্বরভঙ্গও কিন্তু হতে পারে, মানে ভয়েস ক্র্যাক। এবার ঘটনা যেটা সেটা হচ্ছে এই যে সিমটমস গুলো আমরা দেখছি, এই সিমটমস গুলো কিন্তু ভীষণ কমন ড্রাই কাফের ক্ষেত্রে, এবং এই যদি সিমটমস গুলো হয় তাহলে সেক্ষেত্রে হোয়াট উইল বি দ্য ফ্যান্টাস্টিক মেডিসিন, মানে কি হোমিওপ্যাথিক ওষুধ আছে যেটাকে এই সিচুয়েশন থেকে ড্রাই আপ করে দেবে। ওয়ান অফ দ্য ফ্যান্টাস্টিক মেডিসিন, আমি প্রথমে নর্মাল ড্রাই কাফের কথা বলবো, তারপর অ্যালার্জিক ম্যানিফেস্টেশনের জন্য কি স্পেশাল মেডিসিন আছে পরে বলে দেবো। প্রথমে যেটা করতে হবে সেটা মোস্ট এফেক্টিভ মেডিসিন হিসেবে যেটা দেওয়া যেতে পারে সেটা হচ্ছে কালিবাইক্রোম। কালিবাইক্রোম ইজ আ ফ্যান্টাস্টিক মেডিসিন। ধরুন স্নিজিং আছে, হাঁচি হচ্ছে, কালিবাইক্রোম ইজ আ ফ্যান্টাস্টিক মেডিসিন। কাফ হচ্ছে, কাফের ফলে টুকরো টুকরো ছোট ছোট রাবারের মতন কাফ বেরিয়ে আসছে, যেটা খুব স্টিকি, টানলে রবারের দড়ির মতন লম্বা হয়ে যাবে, এবং কখনো কখনো যদি মুখ দিয়ে ঢুকে পড়ে গলার মধ্যে দেখবেন একটু হালকা নোনতা টাইপের টেস্ট আছে। কালিবাইক্রোম ইজ আ ফ্যান্টাস্টিক মেডিসিন ফর দ্যাট পার্টিকুলার ম্যানিফেস্টেশন অলসো, রাইট? তো কাফিং থাকবে, তার সঙ্গে সঙ্গে এই ম্যানিফেস্টেশন গুলো থাকবে। নেক্সট যেটা সেটা হচ্ছে ধরুন হায়াসাইমাস। হায়াসাইমাস ইজ আ ফ্যান্টাস্টিক মেডিসিন, বাচ্চাদের ক্ষেত্রে বা বড়দের ক্ষেত্রে দু ক্ষেত্রেই দেওয়া যেতে পারে। স্পেশাল কেসে বাচ্চাদের ক্ষেত্রে ভীষণ এফেক্টিভ। যদি দেখা যায় রাত্রেবেলায় বিছানার গরমে যদি কাফের পরিমাণ বাড়তে থাকে, কাফ যদি ড্রাই হয় আর রিপিটেটিভ কাফ হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু হায়াসাইমাস ইজ আ ফ্যান্টাস্টিক মেডিসিন। নেক্সট হচ্ছে রিউমেক্স সি, রিউমেক্স ক্রিপাস 30, ফ্যান্টাস্টিক মেডিসিন। ড্রাই কাফ ম্যানিফেস্টেশন, সেক্ষেত্রে গলা প্রচন্ড ড্রাই থাকবে, কাফিং যখন হবে গলা খুব শুকনো থাকবে, সুরসুরে ভাব থাকবে, মনে যেন একটা সুরসুরি টাইপের হচ্ছে, হালকা চুলকুনি মতন আছে, তারপরে কাফিং স্টার্ট হচ্ছে, এবং সেটা খুব ফ্রিকোয়েন্ট ইন্টারভেলে হতে থাকে ড্রাই কাফটা, এবং প্রত্যেকবারই কিন্তু গলার মধ্যে সুরসুর করে তারপরে কাশি শুরু হয়। এই কম্বিনেশন, এই ম্যানিফেস্টেশনের জন্য কিন্তু আমরা অবশ্যই রিউমেক্স সি 30 পোটেন্সিতে নিতে পারি। এবার এই প্রত্যেকটা মেডিসিন আপনি 30 পোটেন্সিতে নিতে পারেন। কালিবাইক্রোম 30 2 ফোঁটা করে দিনে 3 বার, হাইসামাস 30 2 ফোঁটা করে দিনে 3 বার, রিউমেক্স 30 2 ফোঁটা করে দিনে 3 বার, অথবা এই তিনটে মেডিসিন একসাথে মিলিয়ে ফেলুন, 2 ফোঁটা করে দিনে 4 বার ইউজ করুন, ইউল গেট এ ফ্যান্টাস্টিক রেজাল্ট।
এবার এটা তো গেল হচ্ছে নর্মাল ড্রাই কাফের ক্ষেত্রে, কিন্তু এই কাফটা ওই যে আপনি বললাম পার্টিওসিস যদি হয়, মানে ধরুন ড্রাই কাফ হচ্ছে উইথ অ্যালার্জিক ম্যানিফেস্টেশন, তখন কি করবেন? তখন এর সঙ্গে শুধু এই কম্বিনেশনের সঙ্গে আমরা হিস্টামিনটা জুড়ে নেব, হিস্টামিনাম হাইড্রোক্লোরিকাম 30। আমি ডেসক্রিপশন বক্সে এর সমস্ত মেডিসিনগুলোর ডিটেলস এবং তার টাইপ অফ মানে কিভাবে মেডিসিন নিতে হবে, পোসোলজি, সেটা পর্যন্ত পরিষ্কার লিখে দিই প্রত্যেকটা ভিডিওর ক্ষেত্রে, এখানেও লিখে দেবো, দেখে নেবেন, কোনো সমস্যা নেই। বাচ্চাদের ক্ষেত্রে আমরা 1 ফোঁটা করে দিনে 4 বার নিতে পারি বা 3 বার নিতে পারি, বড়দের ক্ষেত্রে 2 ফোঁটা করে দিনে 3 বার বা 4 বার নিতে পারি। খালি পেটে নেওয়াই সব থেকে বাঞ্ছনীয়। এরপরে ধরুন ওয়ান অফ দ্য ফ্যান্টাস্টিক মেডিসিন হচ্ছে আলফা কাফ, WSI কোম্পানির ড্রাই কাফের জন্য দুর্ধর্ষ মেডিসিন। ওয়েট কাফে ওই মেডিসিনটা কাজ করে, কিন্তু ওয়ান অফ দ্য ফ্যান্টাস্টিক মেডিসিন হচ্ছে ড্রাই কাফের জন্য। আমি আমার পেশেন্টদের ড্রাই কাফের জন্যই দিয়ে থাকি। ওয়ান অফ দ্য ফ্যান্টাস্টিক। আপনি বড় হলে 10 ml করে দিনে 3 বার খাবেন, বাচ্চা হলে 5 ml করে দিনে 3 বার খাবেন। আপনি 4 বারও নিতে পারেন, কোনো সমস্যা নেই, তবে অবশ্যই খাওয়া দাওয়ার পরে নেবেন, মানে যে কোনো কিছু খেয়ে তারপরে খাবেন, তাহলে কিন্তু ইউ উইল গেট এ গুড রেজাল্ট। ড্রাই কাফ কিন্তু প্রচন্ড হার্ড এবং হার্শ। রাত্রেবেলার কাফ যদি বাচ্চাদের ক্ষেত্রে হয় আমরা অবশ্যই কিন্তু হাইসোম্যাস দিয়ে কন্ট্রোল করতে পারবো, কিন্তু বড়দের ক্ষেত্রে যদি হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের অবশ্যই ক্রমে ড্রসেরার কথা ভাবতে হবে। তার কারণ ড্রসেরা কিন্তু বিছানার গরমে, বিশেষ করে রাত্রেবেলায় কাশতে কাশতে উঠে পড়ছেন এবং কাশির দমক খুব বেশি, এরকম সিচুয়েশন যদি হয় তাহলে কিন্তু আমরা ড্রসেরা অবশ্যই নিতে পারি। যখন কাশি শুরু হয় তখন 2-3 মিনিটের আগে কাশি থামে না, কন্টিনিউয়াস কাফিং, এইমাত্র বলছিলাম, ধমক যখন শুরু হয় তখন মনে হচ্ছে যেন আর থামছে না, এরকম সিচুয়েশন যদি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু ড্রসেরা নেওয়া যেতে পারে। এক্ষেত্রে আরো একটা জিনিস বলে দিই, কাশতে কাশতে বুক পিঠ ব্যথা, এই ধরনের সিমটমসে কিন্তু কস্টিকাম 30 ওয়ান অফ দ্য ফ্যান্টাস্টিক মেডিসিন। আপনি কস্টিকামের কথাও ভাবতে পারেন, কিন্তু ঘটনা যেটা সেটা হচ্ছে হোয়েন কস্টিকাম, ওয়াই কস্টিকাম, ওয়াই নট ড্রসেরা। ড্রসেরা নেবেন যদি দেখা যায় যে রাত্রেবেলা বিছানার গরমে বাড়ছে তাহলে, আর যদি দেখা যায় যে না শুধুমাত্র বিছানার গরমে বাড়ছে না, হঠাৎ করে কাশি শুরু হচ্ছে রাত্রেবেলায় এবং কাশতে কাশতে বুক পিঠ ব্যথা হয়ে যাচ্ছে তবুও কাশি থামছে না, তাহলে কস্টিকাম নেবে। দুটোর ডিফারেন্সটা শুধুমাত্র এইটুকুনি। কাশতে কাশতে গলা স্ক্র্যাচ হয়ে গিয়ে রক্ত বেরিয়ে আসতে পারে, আমি আপনাকে তো কিছুক্ষণ আগে বললাম। দিস আর অল দ্য হোমিওপ্যাথিক মেডিসিন যেগুলো আপনারা ড্রাই কাফের ক্ষেত্রে নিতে পারেন। তো ড্রাই কাফ আশা করি আপনাদের যাদের যাদের ড্রাই কাফের সমস্যা তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। ভিডিওটা যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় আর যদি এই ওষুধগুলো নিয়ে আপনি কোনো ভালো ফল পান অবশ্যই আপনি আপনাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার সঙ্গে এতদিন ধরে প্রতিদিনই জুড়ে আছেন, ভিডিও দেখছেন, তাদের আমার সঙ্গে জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তাদের আমি সত্যিই খুব খুশি হব। চ্যানেলটা শেয়ার করে দেবেন আপনার পরিচিত সমস্ত বন্ধু বান্ধবদের মধ্যে। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে, অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বন্দে মাতরম।